হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ইটিং চ্যালেঞ্জটি নিয়ে এসেছি সেটা হলো পান্তা ভাত, সাথে থাকবে পেঁয়াজ আর মরিচ। তো দেখি কে কত আগে খেতে পারে। যে খেতে পারবে না তার জন্য একটা শাস্তি আছে, সেটা হলো এই পেঁয়াজ আর লেবু তাকে লবণ ছাড়াই খেতে হবে, সাথে একটা মরিচ আছে লবণ ছাড়া। তো বেশি কথা না বলে চলুন আমরা এখন ভিডিও স্টার্ট করি। 3, 2, 1, 0। তুমি আগে আমার আগে লাস্ট বানাবা না পাপে খাও মহিলা খাবার দিতে তুমি একটা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই খেলায় উইন হয়েছি, আমার ভাই ছোট ভাই তো হারছে। তো শেষ করো তুমি ওই বেলা, সে শেষ করবে, করার পর তার যে শাস্তি লবণ ছাড়া এই লেবু আর পেঁয়াজ খেতে হবে। শেষ করো। পেঁয়াজ আর মরিচও শেষ করা লাগবে, খাওয়া লাগবে। খাও কান্দে খাওয়া লাগবে, শেষ করা লাগবে, রুলস তো রুলস। শেষ করো। এই মরিচ আমি কেমনে খাবো? খাওয়া লাগবে, খাও লবণ ছাড়া খাও। না ভিডিও তোমার শেষ করা লাগবে, আমি শেষ করছি না। মরিচ কি খাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, চ্যালেঞ্জে আসলে খাওয়া লাগবে। খাও যে খাইতে পারে তুমি কি খাওয়া? খাও আগে, ভয় লাগতেছে। পেঁয়াজ শেষ করো। তোমার জন্য পেঁয়াজ খাওয়া লাগবে আবার একটা শাস্তি আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে খাচ্ছে। ঝাল লাগছে? ঝাল লাগবে, পানি খাও। পানি খাও। এখন তোমার জন্য যে শাস্তি লেবু আর পেঁয়াজ সেটা এখন খাবে। তো দেখুন শাস্তি পাঠ। লবণ ছাড়া লেবু খাচ্ছে, নাও একবার চুষুন দাও। এখন পেঁয়াজ না থাক, অনেক কষ্ট পাচ্ছে, এই পেঁয়াজ আর খাওয়া লাগবে না আজকে। তুমি লেবুটাই শেষ করো। শেষ। তো বন্ধুরা আমাদের ইটিং চ্যালেঞ্জটি আজকে শেষ হলো। চ্যালেঞ্জে আমি উইন হয়েছি, আমার ভাই পারেনি, লসার। তো এখন আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাই। 2, 1, 0।
No, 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 no. Ay, kami lihat. Ele kalau lagi kain dia canda wina tapi dia aja. Kau nak dulu. Ya tadi lebih nanti. Anda tu juga jadi ini mana gaul main itu lebih. Ya, apa pantai video itu. Alam itu. Ini tera.